নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে আমার চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো স্যামসাংয়ের 5 স্টার, যেটা দেখছেন আপনার আমাদের সামনে, ডিজিটাচ স্ক্রিন টাচ কেন কিনবো। ঠিক আছে, এই মডেলটা 5 স্টারের স্যামসাংয়ের টাচ কন্ট্রোল সমেত কেন কিনবো, কী কী ফিচার্স আছে, এর বেনিফিট কী কী, আর আপনার কিনলে কী আপনাদের বেনিফিটস আছে এই ভিডিওতে আপনারা বুঝবো। প্রথমে যেটা দেখছেন, এটা স্যামসাংয়ের 5 স্টার ডিজিটাচ কুল, টাচে কাজ হবে। 5 স্টার 131 ইউনিট কারেন্ট পড়বে বছরে, 189 লিটার এর ক্যাপাসিটি। দেখতেই পাচ্ছেন, কিউআর কোডও দিয়েছে, স্ক্যান করলে আপনারা দেখে নিতে পারবেন। তার সঙ্গে স্যামসাং দিচ্ছে আপনাকে একটা অ্যাডভান্টেজ, যেটা হচ্ছে সবথেকে ভালো, 20 বছরের ডিজিটাল ইনভার্টার কম্প্রেসরের ওপরে ওয়ারেন্টি। দেখতেই পাচ্ছেন, যেটা অন্য কোম্পানির নেই। এটা একটা বেনিফিট পাচ্ছেন, এই 5 স্টারটা কিনলে আপনারা একটা বেনিফিট পাচ্ছেন, 20 বছরের কম্প্রেসরের ওয়ারেন্টি। আর তার সঙ্গে পাচ্ছেন এর ব্যাক ক্লিন সেট, পিছন দিকে কোনো কয়েল নেই, দেখতে পাচ্ছেন, মানে এই রেফ্রিজারেটর পিছনে কোনো কয়েল নেই, কোনো খাঁচা নেই, এটা একটা বেনিফিট পাচ্ছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে এই ডিজিটাচের জন্য আপনার দরজা খুলে কোনো রকম টেম্পারেচার বাড়ানো কমানো করতে হবে না, সেটা আপনারা বেনিফিট পাচ্ছেন। আর যেহেতু আপনার ভেতরে দরজা খুলে এই জায়গার এই সাইডটাতে কোনো রকম সুইচ নেই, তার জন্য এই ডিপ ফ্রিজটাও আপনি বড় পাচ্ছেন। আপনার ডিপের জায়গা ক্যাপাসিটিটা আপনারা বেশি পাচ্ছেন, বড় পাচ্ছেন। তার সঙ্গে আপনি এখানে থেকে টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য সামার পাচ্ছেন, বর্ষার সময় মনসুন পাচ্ছেন, উইন্টারের সময় শীতের সময় উইন্টার পাচ্ছেন। প্লাস আপনারা রাত্রেবেলায় শোয়ার সময় ইকোনমি মোডটা যদি প্রেস করে রাত্রেবেলায় ঘুমিয়ে যান, আর সকালবেলায় আপনারা যখন ইউজ করবেন, তখন যদি এই 3 সেকেন্ড প্রেস করে অফ করে দেন, ওই রাতের সময়টুকুনি আর সকালের সময়টুকুনি সময় আপনার এটা আরও এনার্জিটা সেভ করে দেবে। মানে মোটামুটি এটা 5 স্টারের থেকেও বেশি আপনার এনার্জিটা সেভিংস করে দেবে। মোট কথা, আপনারা যখন ফ্রিজটা চলছে কিন্তু আপনারা ইউজ করবেন না, ধরুন কোনো জায়গায় বাইরে গেছেন কিছুক্ষণের জন্য, 2-4 ঘন্টার জন্য, বা রাত্রেবেলায় ঘুমাচ্ছেন হয়তো 6-7 ঘন্টার জন্য, তখন এই ইকোনমি মোডটা প্রেস করে দিলে আপনার এনার্জিটা সেভ হবে আরও বেশি। প্লাস আছে আপনার দরজাটা না খুলে এই ডিপের ভেতরে বরফ জমবে, এই জন্য ডিফ্রস্ট করতে হয়, সেটা আপনার বাইরে থেকে করতে পারছেন, এটা একটা বেনিফিট। ঠিক আছে, বাড়িতে গেস্ট এলো, অতিথি এলো, তাহলে আপনার বাড়িতে যদি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে আসেন গরম, সেটা যদি ঠান্ডা করতে হয় 10-5 মিনিটের মধ্যে, তাহলে এই পাওয়ার কুল অপশানটা রয়েছে। পাওয়ার কুল অপশানটা 3 সেকেন্ড প্রেস করে থাকলে আপনার ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে, আরও তাড়াতাড়ি বেশি ঠান্ডা হয়ে আপনাদের লোককে, প্রিয়জনকে দিতে পারবেন। এইসব বেনিফিটগুলো রয়েছে ডিজিটাচ কুলে, যেটা নর্মাল 5 স্টার বা নর্মাল 3 স্টার মডেলে, স্যামসাংয়ের মডেলে নেই। এইসব বেনিফিটগুলো পাবেন। 1 নম্বর হচ্ছে 20 বছরের ওয়ারেন্টি, এই বছর থেকে ইনভার্টার কম্প্রেসার রয়েছে, বাড়িতে কারেন্ট চলে গেলেও আপনার বাড়িতে ইনভার্টারের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। ইনভার্টার কম্প্রেসার রয়েছে স্যামসাংয়ের, ঠিক আছে। স্টেবিলাইজার ফ্রি অপারেশন রয়েছে স্যামসাংয়ের, কোনো রকম স্টেবিলাইজার লাগবে না। লো ভোল্টেজও চলবে, 100 থেকে 300 ভোল্টেজের মধ্যে আপনার ভোল্টেজ থাকলেই চলবে। তৃতীয় নম্বর থাকছে আপনার ইকোনমি মোড, চতুর্থ নম্বর থাকছে ডিফ্রস্টের সুইচ, আর 5 নম্বর হচ্ছে আপনার ডিফ্রস্ট, মানে ডিপের জায়গাটা খুব বড় করেছে স্যামসাং এই বছর, দেখতেই পাচ্ছেন, প্রচুর বড় স্পেস রয়েছে ডিপে। আর তার সঙ্গে ভেজিটেবল বক্স করেছে 16 লিটারের, আইসের জন্য আলাদা করে করেছে। এদিকে জায়গাগুলো দেখছেন, ডিমের জন্য আলাদা করে স্পেস করেছে। এই জায়গাগুলো কোনো কোম্পানির নেই, সেগুলো দেখা যাচ্ছে 2 লিটারের বোতল রাখার জন্য জায়গা রয়েছে। প্রত্যেকটা আলাদা আলাদা সিস্টেম রয়েছে স্যামসাংয়ের ফ্রিজগুলোতে। পিছন দিকে ব্ল্যাক কয়েল আছে, মানে কোনো কয়েল নেই। আর তার সঙ্গে নিচে রয়েছে ড্রয়ার, স্যামসাংয়ের নিজস্ব ড্রয়ার, যেটা আলাদা করে টানলে আপনার আলাদা করে ভেজিটেবলও রাখতে পারবেন। আর এখানে রয়েছে লক, ফ্রিজটা দরকার পড়লে আপনি লকও করে রাখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।